দ্বিতীয় দিন সবার বাসাতেই এই ব্রেকফাস্টটা মনে হয় খুবই কমন। আমাদের বাসায় সবারই খুবই পছন্দের নাস্তা এটা। আর যেহেতু কোরবানির ঈদ, সবার বাসাতে প্রতি বেলাতেই দেখা যায় অন্যান্য আইটেমের সাথে গরুর মাংসটা অ্যাভেলেবেল থাকে। সকাল হতে না হতেই আকাশ মেঘলা হয়ে এসেছে। যদিও ঘুম থেকে উঠে দেখেছিলাম বেশ রোদ উঠেছে, কিন্তু অল্প কিছু সময়ের মধ্যেই আবার জোরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আজকে আমার তেমন কোনো প্ল্যান নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে বাইরে বের হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। দেখি বাসায় কী করা যায়। বাসায় থেকে রেস্ট করব কিংবা বোর্ড ফিল হবে এমনটা কিন্তু কখনোই হয় না আমার। উইকেন্ডে দেখা যায় বাসায় আরও বেশি কাজ থাকে, এই যে যেমন গ্লাস ক্লিন করা, বেডশিট চেঞ্জ করা, পিলো কাভারগুলো চেঞ্জ করা, এরকম বেসিক কাজগুলো করতে করতে অনেকটা সময় চলে যায়। মনে হচ্ছে আজকেও হয়তো বা সারাদিনই বৃষ্টি থাকবে। সকালবেলা যদিও বেশ ভালোই রোদ উঠেছিল, বাট দুপুরের পর থেকে অনেক অনেক বৃষ্টি। সুবহানাল্লাহ। চায়ের প্রতি আমার সবসময় অ্যাডিকশন কাজ করে, বাট বৃষ্টির দিনে যেহেতু লেজি ফিল হয়, সেজন্য মনে হয় চায়ের প্রতি নেশাটা আরও বেশি বেড়ে যায়। সো লেটস হ্যাভ সাম টি নাও। ঈদুল আজহার সময়টাতে দেখা যায় বাসায় অন্যান্য আইটেমের চাইতে গরুর মাংসটাই সবচাইতে বেশি খাওয়া হয়। প্রথমত, এত বেশি পরিমাণের গরুর মাংস খাওয়া স্বাস্থ্যের পক্ষে কখনোই ভালো না। দ্বিতীয়ত, আমার গরুর মাংসের চাইতে মুরগির মাংসটা বেশি পছন্দ, তাই মামুনিকে বলেছিলাম চিকেনের মধ্যে কোনো আইটেম করো। তাই মামুনি ডিনারে তান্দুরি চিকেন করবে। বিকালের দিকে এই চিকেনগুলো ম্যারিনেট করে রাখছিল, আর এই যে আয়ান মাশাআল্লাহ মামুনির কাজে হেল্প করছিল। মামুনি আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাজগুলোতে আয়ানকে এনগেজ রাখার। বাই ডুইং দিস ইউ উইল ফিল ইম্পর্টেন্ট এনাফ। পাশাপাশি মামুনির কাজে হেল্প করা, বাসার বিভিন্ন কাজ শেখা, এটাও হয়ে যাবে আয়ানের ইনশাআল্লাহ। ভালো করে মশলাগুলো ঢুকে দেখো। হ্যাপি হয়েছো ভাইয়া? হ্যাপি হচ্ছি। কোনটা আমাকে কত হ্যাপি হচ্ছো? আজকে রান্নাটা তাহলে কে করছে বলো তো? আমি একটু হ্যাপি। আজকে আমার চিকেন তান্দুরিটা কে করছে? আমি মাশাআল্লাহ। শোনা পাখি। আর তুমি? আমিও। দুজনেই মাশাআল্লাহ। ভাইয়া, হ্যাঁ তোমার রান্না কমপ্লিট? হ্যাঁ, রান্না কমপ্লিট না, মাত্র তো ম্যারিনেট করা হলো, একটু পরে কি করতে হবে? রান্না ফ্রাই। হ্যাঁ ফ্রাই। বলো, we are gonna fry it We are gonna fry after 3 hours. after 6 hours. মাশাআল্লাহ। চলে আসো, কলটা অফ করে দাও। এই যে দুপুরবেলা থেকে বৃষ্টি পড়তে শুরু করেছে, এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর একটু পরে মাগরিবের আজান হবে। এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি পড়ছে। আজকে অনেক বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, আর আমার তো শুধুই ঘুম পাচ্ছে। কিন্তু এখন আসলে ঘুম করে ঘুমানো ঠিক হবে না, আমার যেহেতু ইনসোমনিয়া প্রবলেম আছে। দুপুরবেলা বা বিকালবেলা ঘুমালে দেখা যায় রাত্রে ঘুম আসতে খুবই প্রবলেম হয়। তাই ভাবছি জার্নালিং লিখবো, অনেকদিন জার্নালিং লেখা হয় না, আর জার্নালিং করলে ভালো সময় কাটবে আমার ইনশাআল্লাহ। জার্নালিংয়ের ব্যাপারে অনেকের ক্লিয়ার আইডিয়া নেই, তোমাদের উদ্দেশ্যে একটু ছোট করে বলতে চাই। জার্নালিং আমি যেভাবে করি পার্সোনালি, নিজের মনের কথাগুলো জাস্ট লিখিতভাবে প্রকাশ করা। আমার মতো তোমরা যারা ইন্ট্রোভার্ট আছো, অনেক সময় দেখা যায় ফ্যামিলি কিংবা ফ্রেন্ডস, বেস্ট ফ্রেন্ডের সাথেও অনেক কথা শেয়ার করা হয় না, করতে ইচ্ছা করে না অ্যাকচুয়ালি। তো সেক্ষেত্রে দেখা যায় জার্নালিং ক্যান ওয়ার্ক অ্যাজ ইউর বেস্ট ফ্রেন্ড। আমাদের ব্রাউন হাউসহোল্ডগুলোতে জার্নালিং লেখার চাইতে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে পড়ে জার্নালিংটাকে প্রপারলি প্রোটেক্ট করা। লাইক হোয়াট ইফ সামওয়ান রিডস ইট। সো সবাই জার্নালিং লেখার ফার্স্টে একটা সিকিউর প্লেস রেডি করবে, যেখানে তোমার জার্নালিং বুক অন্য কেউই খুঁজে পাবে না তুমি ছাড়া। অনেকে বলেছিলাম এত মিষ্টি আনার প্রয়োজন নেই, যেহেতু আমরা মাত্র 3জন মানুষ বাসায়, মিষ্টি খাওয়া হয় না আমাদের অত একটা। কিন্তু যেহেতু ঈদের সময়, সেজন্য মামনি বললো ঈদের দিনে একটুখানি মিষ্টি মুক্ত করতেই হয়। মামনি দই এনেছিল, তাই ভাবছি দই দিয়ে লাচ্ছি বানাবো আজকে। অল্প করে বানাচ্ছি লাচ্ছিটা, যেন নষ্ট না হয়। দুধ, চিনি, দই সব কিছু দিয়েছি।
এখন ব্লেন্ড করে নেব। যেহেতু সকাল থেকে সারাদিনই বৃষ্টি পড়েছে আর বাইরের ওয়েদারটাও বেশ ঠান্ডা আলহামদুলিল্লাহ, তাই আজকে লাচ্ছিতে আইস অ্যাড করা হয়নি। ভাইয়া খুশি হয়ে গেছো? মাশাআল্লাহ। বাবা কল দিচ্ছে, রিসিভ করো। বাবাকে বলো বোন লাচ্ছি বানিয়েছে। বলো বাবাকে মামা বোন লাচ্ছি বানিয়েছে। ওই তো লাচ্ছি। বোন লাচ্ছি বানিয়েছে। লাচ্ছি বানিয়েছে কার জন্য? আমার আর বোনের জন্য, দিদি আম্মের জন্য আর মাম্মির জন্য। মাশাআল্লাহ। সবার বাবার জন্য। জন্য বানায় নাই? তুমি তো সজি যাবে যখন তুমি আসবা তখন তোমার জন্য। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলো ভাইয়া। দিয়ে দাও একটু। কে দিচ্ছি দাঁড়ো। আম নাম নাম আম নাম নাম। কেমন হয়েছে জানি হয়েছে? বলো। টেস্ট। টেস্ট হয়েছে? সেই বিকেলে ম্যারিনেট করে রাখা তান্দুরি চিকেনটা মামুনি রাত্রে ডিনারের আগে ফ্রাই করে নিচ্ছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল আর খেতেও অনেক ইয়াম্মি হয়েছিল আলহামদুলিল্লাহ। ডিনার কমপ্লিট করে আমরা বাসার সবাই মিলে বসে পড়ি পুনর্জন্ম অন্তিম পর্ব দেখার জন্য। প্রত্যেকটা অ্যাক্টরের অভিনয় অসাধারণ ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে অন্তিম পর্ব অনুযায়ী গল্পের কাহিনীটা আরেকটু বেটার হলেও হতে পারতো। পূর্ণজন্মের আগের পর্বগুলো যতটা স্ক্যারি ছিল, অন্তিম পর্বটা সে তুলনায় কম স্ক্যারি হয়েছে, কিন্তু প্রতিটি অ্যাক্টরের অ্যাক্টিং, কোরিওগ্রাফি সব কিছু মিলিয়ে বেশ ভালোই ছিল।